हेलो एवरीवन, वेलकम टू मैथोलेशन प्रो यूट्यूब चैनल। तो आज के मुहूर्ते जो विषय सबथे गुरुत्वपूर्ण जो हे कलकाता म्यूनिसिपालिटी बा म्यूनिसिपल सर्विस कमिशनर एग्जाम जरा फिल आप कर तर एग्जाम जरा फर्म फिल आप कर गत फेब्रुआर मासे नोटिफिकेशन बैरिए 13/4/2022 पर्यंत और नोटिफिकेशन लास्ट डेट छिलो जेटा एप्लीकेशन करार जूनियर असिस्टेंट पोस्टर जो 21 वैकेंसी छिलो सेटा निये आमी डिटेल्स आसछी। तोमरा अलरेडी आमार गत कयेकटा भिडियोते ए विषय निये आमरा आलोचना करेछि एबं आज के जेटा एई मुहूर्ते सबथेके बिग आपडेट सेटा होच्छे जे कलकाता म्यूनिसिपाल कर्पोरेशन अर्थात जे म्यूनिसिपाल सार्विस कमिशन ए म्यूनिसिपाल सार्विस कमिशनेर जे जूनियर असिस्टेंट पोस्टर जो जे सिलेबास सेटा किन्तु ओई म्यूनिसिपाल कर्पोरेशन रिलीज करेछे एबं सिलेबासेर मध्ये की की थाकबे स्कीम अफ सिलेबास अर्थात रिटेन टेस्ट की थाकबे रिटेन टेस्टर मध्य की सबजेक्ट आछे पार्सोनालिटी टेस्ट एबं अन्यान्य जे सिलेबासेर मध्य डिटेल्स अर्थात कोनटा कोनटा कोन कोन पेपर थेके की अंश थाकबे सेटा एई नोटिफिकेशनेर मध्य बला आछे। तो प्रथम प्रसंगत एक कथा बोले रखी चैनले जरा नतून आछो तादेरके एई चैनलटा सबसक्राइब करे रखते पारो किन्तु आमी आगामी दिने एई सिलेबास धरे धरे डिटेल्स प्रत्येकटा अंशेर जेमन जेनारेल स्टाडी आछे इंग्लिश मैथ जेगुलो आछे सेगुलो आमी टाइम टू टाइम प्रैक्टिस सेटगुलो निये आलोचना करब एबं प्राय हुबहु एई धरनेर प्रैक्टिस सेट थेके तोमरा बेश किछु प्रश्न कमन पाबे बोले बेश किछु माने प्राय किछु क्वेश्चन कमन पाबे बोले आमी आशा रखी। तो चलो आज के देखी जो प्रसंगत एक विषय जानी रखी गत 26 जून किन्तु कलकाता म्यूनिसिपालिटी कर्पोरेशन अर्थात एजेसि बोसरोड थेके जो अफिसटा सेखान थेके डेट अर्थात जे जूनियर असिस्टेंटर डेट रिलीज करेछिलो सेई डेटे किन्तु अनेके एडमिट किन्तु आमरा पेयेछिलाम अनेके जारा आमार काछे कोचिं नेय तादेर क्षेत्रे आमी अनेक हेल्प करेछि। तो एक विषय एक जान रखी ये एग्जाम किन्तु खूब ही गुरुत्वपूर्ण और खूब ही भलो एग्जाम एक क्लरिकल पोस्ट एर जथेष्ट गुरुत्व रही है एखान पोस्टर प्रमोशनल स्कोपो खूब भलो। तो चलो ये ये दिए की भावे एग्जाम की भावे स्कीम दिए देखो एग्जाम हे दो सकसेस स्टेजे एक रिटिन एक पार्सनलिटी टेस्ट रिटिन टेस्ट देखो ओएमआर बेस्ड रिटिन टेस्ट होबे एवं 100 प्रश्न थाकबे दो नम्बर करे अर्थात 100 × 200 नम्बर थाकबे एवं प्रत्येकटा देखें तो एटा एकटा भालो जिनिस एटा नेगेटिव मार्किंग आछे नेगेटिव मार्किंग किन्तु छाड़ा एई परीक्षा कखनोई होयनि आगेओ होयनि एखोनो होबे ना एवं कोश्चेन उज उइल बी सेट इन इंग्लिश अनेके विभिन्न क्षेत्रे कमेंट्से जानते चाय जेरकम आमी रवींद्र भारती यूनिवर्सिटी निये अनेकगुलो भिडियो तोमादेर दियेछि तोमरा बेश ভালোভাবে পরীক্ষাটা দিয়েছো আমার যে প্র্যাকটিস সেট থেকেও বেশ কিছু প্রশ্ন কমন এসেছে সেক্ষেত্রে কিন্তু দেখো এই ক্ষেত্রেও আমি বেশ কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন যেগুলো বিভিন্ন পরীক্ষায় বারবার আসে এবং এই ধরনের যে প্রিভিয়াস এক্সাম অর্থাৎ জুনিয়র অ্যাসিস্ট্যান্ট এক্সাম এই নতুন হচ্ছে না এর প্রিভিয়াস এক্সামও হয়েছে তো সেই এক্সাম থেকে কী ধরনের প্রশ্ন ছিল সেই সমস্ত নিয়ে সমস্ত বিষয় নিয়ে আমি কিন্তু আলোচনা করব আমার বেশ আগামীতে বেশ কয়েকটা ভিডিও যা যা সিলেবাস দিয়েছে সেই সিলেবাসের উপরে আলোচনা করব। তো দেখো যে পার্সোনালিটি টেস্ট এবার যে অংশগুলো বলেছে সেগুলো একটু আমরা দেখি যে পার্সোনালিটি টেস্ট যেটা বলেছে পার্সোনালিটি টেস্ট উইল বি হেল্ড অ্যাট কমিশন অফিস ক্যান্ডিডেট 3 times অর্থাৎ 21টা যদি ভ্যাকেন্সি থাকে তাহলে 3 times অর্থাৎ 63 জনকে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। আর কি বলেছে যে অন দ্য বেসিস অফ মেরিট পার্সোনালিটি টেস্ট সাবজেক্ট টু অবটেনিং 45% জেনারেল এর জন্য 40 OBC এর জন্য 40 আর এর জন্য SC ST OBC AB এর জন্য 40% এবং 35% জন্য তোমরা কোয়ালিফাইং থাকবে ওই পার্সোনালিটি টেস্টের জন্য। এক্ষেত্রে বলা আছে একটা বিষয় যে হাউএভার দ্য কমিশন হ্যাজ রিজার্ভ দ্য রাইটস অর্থাৎ কমিশনের কিন্তু একটা অধিকার আছে সেক্ষেত্রে তারা এগুলো রিল্যাক্স করতে পারে বা বাড়াতে পারে বেসিস অন দ্য সিচুয়েশনের উপর নির্ভর করে। ফাইনাল মেরিট লিস্ট উইল বি প্রিপেয়ার এই দুটো মিলিয়ে অর্থাৎ রিটিনেও যেমন গুরুত্ব পার্সোনালিটি টেস্টেও তেমনই গুরুত্ব আছে। মিউনিসিপাল সার্ভিস কমিশন হ্যাভ দ্য ফাইনাল ডিসক্রিপশন টু ফিক্স কোয়ালিফাইং ইন রিটেন অ্যান্ড পার্সোনালিটি টেস্ট এটা তো অলরেডি বিভিন্ন এক্সামের ক্ষেত্রে থেকেই থাকে
বোর্ডের একটা নিজস্ব ডিসক্রিপশন পাওয়ার থাকে, সেই পাওয়ার তারা অ্যাপ্লাই করে। তো চলো নেক্সট আমরা যেটা দেখি সিলেবাস যেটা কী কী আছে এখানে একটু ডিটেলস দেখে নিই। এই এই প্রসঙ্গতে একটা বিষয় একটু বলে রাখি, এই সিলেবাসটার উপর ভিত্তি করেই আমি আগামীতে বেশ কয়েকটা প্র্যাকটিস সেট এবং বিশেষ করে যে যে অংশটা বেশি থাকবে, বিশেষ করে ম্যাথ অংশ থাকে, জিআই এখানে উল্লেখ করা নেই কিন্তু জিআই প্রচুর পরিমাণে থাকে, ম্যাথ থাকে, আর কী ম্যাথামেটিক্সের কী কী আছে দেখো, ম্যাথামেটিক্সের আছে কোশ্চেন উইল বি সেট অন সিলেবাস অফ মাধ্যমিক এক্সাম WBBSE আর উইথ মেন্টাল এবিলিটি অ্যান্ড রিজনিং, এখানে দেখো এটা বলেছে কিন্তু মেন্টাল এবিলিটি রিজনিং কিন্তু থাকবে এখানে বেশ কয়েকটা, আমি মেন্টাল এবিলিটি এবং রিজনিংয়ের সেট ওই রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি এবং আরও বিভিন্ন এক্সামের জন্য আমি বিভিন্ন কমন এক্সামের জন্য আমি ভিডিও কন্টিনিউ আপলোড করে থাকি। তোমরা যারা এই চ্যানেলে নতুন আছো তারা কিন্তু চ্যানেলটা ফলো করতে পারো। তো ইংলিশ ইংলিশ থেকে বেশ কিছু জিনিস থাকবে, আমি এই যে সিলেবাস আছে সিলেবাসটা এটা একটা ছোট্ট শর্ট আউট দিয়েছে এই সিলেবাস থেকে কোন কোন বিষয়গুলো বেশি বেশি পড়েছে আগের যে এক্সামগুলো, সেই এক্সামগুলোতে যে যে বিষয়গুলো এসেছে বা যে ধরনের প্রশ্ন এসেছে যে যে টপিকের উপর নির্ভর করে এসেছে সেইগুলো কিন্তু আমি তোমাদের সঙ্গে আগামী একটা ভিডিওতে এই এক্সামের উপর যারা যারা পরীক্ষা দিতে যাচ্ছ বা এই চাকরি পেতে যারা ইচ্ছুক তারা কিন্তু সেক্ষেত্রে এখান থেকে হেল্প পাবে বলে আমি আশা রাখি। দেখো এরপরে জেনারেল স্টাডিজ কী কী বলেছে তা দেখতেই পাচ্ছ, যে ম্যাটার অন কমন এক্সপিরিয়েন্স অর্থাৎ আমরা সাধারণ যে সমস্ত জিনিসপত্র দেখি বা বিভিন্ন পেপার থেকে যে কারেন্ট অ্যাফেয়ার্স আছে সেই কারেন্ট অ্যাফেয়ার্স সেকশন বা এখানে জেনারেল এভরিডে সায়েন্স অবজারভেশন, আমরা দৈনন্দিন জীবনে যে সমস্ত জিনিস ব্যবহার করি সেই সমস্ত জিনিস সংক্রান্ত কারেন্ট ইভেন্টস কারেন্ট অ্যাফেয়ার্স এবং প্রবলেম উইথ স্পেশাল রেফারেন্স টু ইন্ডিয়া আর এলিমেন্টারি নলেজ অফ ইন্ডিয়ান হিস্ট্রি অর্থাৎ ভারতের স্বাধীনতা আন্দোলন হিস্ট্রি এবং ইন্ডিয়ান জিওগ্রাফি, ইন্ডিয়ান জিওগ্রাফির উপরে এই থেকে একটা ভিডিও আমি আগামীতে এই ডিটেলস সিলেবাসের উপরে নির্ভর করে একটা ভিডিও তোমাদের জন্য বানিয়ে দেবো এবং এই প্রত্যেকটা টপিক ওয়াইজ আমি কিন্তু তোমাদের জন্য প্র্যাকটিস সেট কিন্তু আমি দিতে থাকবো, সেই প্র্যাকটিস সেট থেকে তোমরা অনেকটা উপকৃত হবে। তো আজকে আমাদের ভিডিওর যে পরবর্তী পর্যায়ে আরেকটা বিষয় একটু আলোচনা করতেই হয় সেটা হচ্ছে দেখো যে এখান থেকে এখানে বলে দিয়েছে যে দেখো একটা বিষয় একটু বলে দিই যে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট এক্সাম সেটা কিন্তু হবে, তোমাদেরকে একটা বিষয় বলা হয়নি আগের এতে, 21শে আগস্ট ডেটটা কিন্তু খুব মাস্ট মনে রাখবে, 21শে আগস্ট কিন্তু এক্সামটা হবে এবং কখন হবে 11টা থেকে 1টা, এইটা একটা সেশন থাকবে 2 ঘন্টার আর 2টো থেকে 4টে পর্যন্ত অর্থাৎ ফার্স্ট হাফ আর সেকেন্ড হাফে কিন্তু এক্সামটা হবে। এনি ক্যান্ডিডেট সিকিং স্ক্রাইব, যারা স্ক্রাইব নিতে চাইছো তাদেরকে কিন্তু কমিশন অফিসে গিয়েই কিন্তু অ্যাপ্লাই করতে হবে, স্ক্রাইব যারা নিতে চাইছো তারা কমিশন অফিসে গিয়ে 10শে আগস্ট থেকে ওরা অ্যাপ্লিকেশানটা গ্রান্ট করবে, 10 এবং 11 এই দুদিন ওরা গ্রান্ট করবে, 10 এবং 11 দেখো দুদিন লেখা আছে, স্ক্রাইব যারা নিতে চাইছো তারা তাদের ক্ষেত্রে কী কী লাগবে 11টা থেকে 4টের মধ্যে অর্থাৎ যে কোনো কাজের দিন যাবে এই দুটো দিন 10 তারিখ 11 তারিখ, প্লেন পেপারে একটা অ্যাপ্লিকেশান লিখবে, নাম অ্যাড্রেস লিখবে, অ্যালটমেন্ট সেন্টার লিখবে, পার্সনেজ অফ ডিজেবিলিটি কত আছে, ইমেল আইডি, কন্ট্যাক্ট নাম্বার এই সমস্তগুলো করবে, দিয়ে তার সেখানে ওখানে জমা দেবে। আর কী কী বলেছে দেখো এইখানে আপাতত এইটুকুই বলা আছে, আর সেরকম কিছু উল্লেখযোগ্য তথ্য বলা নেই। স্ক্রাইব শুড প্রসেস এডুকেশনাল কোয়ালিফিকেশান নট হায়ার দ্যান দ্য রিকোয়েস্টেড কোয়ালিফিকেশান অফ দ্য অর্থাৎ যে যিনি স্ক্রাইব হবেন তার এডুকেশন কোয়ালিফিকেশান অর্থাৎ যিনি পরীক্ষা দিচ্ছে তার থেকে যেন বেশি নয়, এই বিষয়টা একটু গুরুত্বপূর্ণ। তো আজকের আমাদের আপডেটের মধ্যে এইটুকুই ছিল, তো চলো আজকে এই ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই এর পরবর্তীতে আমি এই প্রিপারেশান এই এক্সামের জন্য প্রিপারেশানের আগামী ভিডিওগুলোতে আলোচনা করব। তো আজকের আলোচনা এই পর্যন্তই, থ্যাংকস ফর ওয়াচিং ম্যাথ সলিউশন প্রো ইউটিউব চ্যানেল।